দর্জির এ দোকান এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বাতাসে ভেসে বেড়াচ্ছে পোড়া গন্ধ। মঙ্গলবার রাত ৯টায় সাভারের গেন্ডা এলাকায় আদ্রিতা ফেব্রিক্স অ্যান্ড টেলার্সে হঠাৎ এসি বিস্ফোরণ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকট শব্দে এসির ইনডোর ইউনিট বিস্ফোরিত হলে দর্জির দোকানের ভেতর আগুন ধরে যায়, উড়ে যায় টিনের চাল। গুরুতর দগ্ধ হন দোকানের মালিক ইউসুফ ও তার বন্ধু নাহিদ। এ সময় দোকানের কাঁচ ভেঙে পথচারী এক দম্পতি সহ আহত হন ৩ জন। অটো জ্যামে ছিলাম, আর ওই সময় হঠাৎ করে আর কি ব্লাস্ট হয়েছে। আর কাছের ছিঁড়াটেরা এগুলি মনে করেন আমার ওয়াইফের চুল পড়ে গেছে, চোখের দিক দিয়ে ফিরে গেছে, আমি ফ্র্যাকচার হয়েছে আমার হাতে। পরে স্থানীয়রা দগ্ধ ও আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ৩ জনই অত সিরিয়াস ছিল না, আমরা ড্রেসিং করছি, একজন স্টিচ করা হয়েছে, আর একজন এখনো আছে, তার কপালের ওখানে একটু ডিপ হয়েছিল, ইনজুরি হয়েছে, ট্রমা, সেইখানে স্টিচ করা হয়েছে, সে ভর্তি আছে। ১, ২, ৩ ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার। দগ্ধ দুজন বর্তমানে রাজধানীর শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছেন। দুজনই খুব ব্যাপকভাবে অগ্নিদগ্ধ হয়েছে। একজন হয়েছে ওনার শরীরে ৪৫%, আরেকজনের হয়েছে ওনার শরীরে ৩০%। তো দুজনই আসলে আশঙ্কাজনক অবস্থায় আছে। বিস্ফোরণে আশপাশের ৩টি দোকানও ক্ষতিগ্রস্ত হয়। চন্দ্রা বিশ্বাস, ববি, সময় সংবাদ।